রোজিনাস ক্লাবের সমস্ত মৎস্য শিকারী বন্ধু এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত। আপনারা দেখতে পাচ্ছেন শিকারী বন্ধু বসে রয়েছেন। এখানে শিকারী বন্ধুরা যে পুকুরে মাছ ধরছেন সেটি হচ্ছে ব্যান্ডেল বজ পুকুর। এই পুকুরে আগের দিনের পাসের ভিডিও এটি, মানে যেদিন পাস চলেছিল সেই পাসের ভিডিও। এই পুকুরে পাস চলছে বুধ, বৃহস্পতি, শনি, রবি, সপ্তাহে 4 দিন। শিকারী বন্ধুরা কম বেশি কী মাছ পেয়েছেন তা আপনারা এই ভিডিওর মধ্যে দেখতে পাবেন। কিছু মাছ ধরার দৃশ্য, কিছু নেটের দৃশ্য এবং কিছু শিকারীদের কথোপকথনের দৃশ্য। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটুকু। ওনাদের কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে ডিসপ্লে করলাম, যেহেতু পুকুরটি রানিং আছে তাই এই কন্ট্যাক্ট নাম্বারের মাধ্যমে আপনারা ওনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন এবং আমার অনলাইন স্টোর, যেখান থেকে আপনারা ফিশিং ইকুইপমেন্ট, ফিশ ফার্মিং ইকুইপমেন্ট এবং অন্যান্য ইকুইপমেন্ট পারচেস করতে পারবেন, তার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেব। এবং যারা সরাসরি খুলতে চান তাদের জন্য ওয়েবসাইট হচ্ছে www.rozinasclub.com। এছাড়া আমার অন্যান্য চ্যানেলের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে রাখবো। যারা অন্যান্য চ্যানেলগুলো দেখতে ইচ্ছুক তারা ওই লিঙ্কের মাধ্যমে চ্যানেলটি ভিজিট করতে পারেন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলগুলি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে ভিডিও আপলোড করলে আপনারা সেই ইনফরমেশান পেয়ে যান। দেখতে থাকুন বাকি ভিডিওটুকু। আমি আপাতত বিদায় নিচ্ছি। পরের ভিডিওয় আমি আবার হাজির হব নতুন কোনো তথ্য নিয়ে। ধন্যবাদ। এদিকে পিছনে বসে ট্রেনে দিন তো নেট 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 তিনি নতুন নাকি? ওই জন্য বুঝে ও ব্যাস বাস, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। নামিয়ে দিন নামিয়ে দিন নামিয়ে দিন, ছেলে দিন জলের দিকে চলে যাবে। হ্যাঁ আমরা বসেছিলাম আগেরবার শেষ দিন, একদম শেষ দিনে বসেছিলাম। হুম হুম ও এগুলো নিলাম, আবার ওই দুটো পেন আছে, পেন এটা আচ্ছা। আর একটা নিয়েছি সিমানো। আমাদের সীমানা। আজকে আসামে আমাদের সেকেন্ড গ্রুপ। হ্যাঁ এই যে আমার ওর যার কথা ছিল ওকে আমরা এখানে এনেছি বলে আমাদের সেকেন্ড গ্রুপ বারাসাত। হ্যাঁ হ্যাঁ এইটাকে হাইলাইট করে দিও বারাসাতের হ্যাঁ ফিশ লাভার। আমাদের নাম দরকার, বুঝতে পেরেছি। বারাসাতের ফিশ লাভার, তারা আসাম, মেঘালয়, ওদিকে হচ্ছে কি আমাদের ওই যে কি আমাদের নেক্সট কি ওটা মালদা, রায়গঞ্জ রায়গঞ্জ। রায়গঞ্জ। বলে আমরা এরকম জায়গায় সব মাছ ধরতে যাই এবং আমাদের কাছে প্রায় 4 থেকে 5 লক্ষ টাকার বেশি। সে তো এখানে দেখাই যাচ্ছে। তোমাকে একদম ইনভাইট করলাম। হ্যাঁ তোমার গাড়ির তেল থেকে আরম্ভ করে খাওয়া দাওয়া থাকা, তোমার 2-4 ঘন্টার জন্য যাবে। হ্যাঁ, তুমি একদিন যাবে। এবার আমরা হচ্ছে কি ফিশ লাভার, আমরা কিন্তু অ্যাংলার্স নয়। কি করেছে ওই যে আরে সিঙ্গুর পাওয়ার হাউসে রবিকে বলবে, রবি আমার পায়ে হাত দিয়ে প্রণাম করবে এবং ওখানে দেখো মাছ একটু লাইভ লোকেশন শেয়ার করে দিলে তখন আর আসতে অসুবিধা হবে না। হ্যাঁ নিশ্চয়ই। এ পাশে যাই। কাতলা সেরকম হয়নি না, কাতলা অল্প হয়েছে। ঠিক আছে নামিয়ে দিন, খারাপ মাছ হয়নি। কাতলা আরও করেক্ট হলে আরও ভালো মানিয়ে যেত।
হচ্ছে না তো একদম না মুভমেন্ট নেই, কাতলা আছে অনেক, মুভমেন্ট সেরকম নেই। কাতলা নেই বলবো না, আছে যথেষ্ট। মুভমেন্টটা নেই। না 5 লিটার এগুলোর টেনে দেবেন তো একটু দাদা, টেনে দেবেন তো একটু। হ্যাঁ হ্যাঁ, কোন জায়গার আপনাদের? ও নামিয়ে দিন। এ কি ইয়ের জাল নাকি ডানলাপ সুতোর নাকি? হ্যাঁ, এই এলাম কিছুক্ষণ আগে। কালো পাতা কেসে গিয়ে খাইছি আমরা, বুঝলি? এই যে তুই আর আমি কেস খাবো না না, সাজিরাটা এরির মধ্যে কইছিল না একদিন এই পুকুরে খাও। কতগুলো পেয়েছো দেখি এখন না, যাওয়ার সময় পুকুর মালিকেরা দেখাইছে, এখনই দেখবো। ক্যাঁকড়া ছাড়া আছে দুটো তিনটে বলছে পোষা। যা বাজে ধরে দিলাম, যা। হ্যাঁ, না না ভিডিও করে নিয়েছি আমি, এর আগেই ভিডিও করেছি। হ্যাঁ হ্যাঁ হলো হ্যাঁ হ্যাঁ, নাবার নাবার। আমি তো তোমার মতো পাগল। খেল গেছে। হ্যাঁ ওই আপনার